কপালে আলোর চাঁদ। তোমাদের এই জীবন একটা খাঁচা, যার পাখি নিয়ে চলে বাক বিতণ্ডা। আমাকে মাফ করো, কারণ আমি তো মেঘের অনুসারী, আলোতেই আমার বাস। পৃথিবীর গলিগুলো বন্ধ, আর জীবনের ডাক একটা দূরের চিঠি। তোমাকে দিলাম গোলাপ, যার পাপড়িতে লেখা তার নাম। নিজেকে শুদ্ধ করো, দুনিয়ার ধুলা ধুয়ে ফেলো জমজমের গোসলে। আমার কপালে আলোর চাঁদ, তাকিয়ে দেখো এবং চুম্বন করো, যেন তুমি নবজন্ম চাও প্রতিটি গ্রহের ভিতরে আর বাইরে। ভালোবাসার সবকিছুই একটা মায়া। একটি দূরের পাখি এসে বসে আর চলে যায়, রেখে যায় গোলাপ গন্ধি ছায়া। তবুও একবার তাকাও আকাশের দিকে, অনন্তকাল ধরে থাকো তাকিয়ে, সব পাবে, আমাকেও। মানুষের ইতিহাসের দিকে তাকানো জিব্রাইল। মানুষের ইতিহাসের দিকে তাকানো জিব্রাইল সুদূর আকাশ থেকে। নিচে সারিবদ্ধ মানুষের দল। দরজা খুলে একবার এদিক যায়, আর একবার ওদিকে, যেন এক অসীম নগরী। তাদের পাখাগুলো দেখা যায় না, নীরবে লিখে চলে। সময়ের শীর্ষে দোলে আমাদের নাম। গোপন কিছু কথা হলো, রাস্তার ধারে কুকুরের মৃত্যু। একটি হলুদ ফুল কেঁপে উঠল। আমি মৌমাছিদের ভালোবাসতাম। ওরা জানত কিছু গন্ধওয়ালা ফুলের কথা, যা মানব জাতি কখনোই দেখেনি। আঁধারকে বলো, সব হাসি তার বিপক্ষে। এমন করে ভেবো না, সবই হস্তরেখার মতো, সবই লেখা আছে কোথাও না কোথাও। প্রতিটি জায়গায় লেখা আছে অন্য জায়গার কথা, প্রতিটি বস্তুতে অন্য বস্তুর। এমন বাঁশিওয়ালা আমি দেখিনি, যে বাঁশি বাজলেই আকাশের তারাগুলো হারিয়ে যায়, আর জেগে ওঠে বিশাল এক চাঁদ। মানুষের অন্তর শুয়ে পড়ে ইতিহাসের বাতাসে। দূর দূরান্তে খুলে যায় পাখিদের দরজা। শুধু মনে রেখো, কোনো কিছুই কিছু নয়। শুধু জলপ্রপাতের মতো আলোগুলো আমাদের ধুয়ে দেয়। জিব্রাইলের পায়ে লুটিয়ে পড়ে অসংখ্য মানুষের গান। দূরে সবুজ ধুলো উড়িয়ে বোরাক উড়ে যায়। আমাদের আংটিগুলো জ্বলে তোমাদের আংটির ভেতর। এসব কথা তুমি লিখিও না, শুধু লিখে রাখো। আকাশের মতো নীল আকাশ। আমি এক আল্লাহর প্রেমিক। দুনিয়া ছেড়ে চলে যাওয়া, আর দুনিয়াও ছেড়ে দেয় দুনিয়াকে। পড়ে থাকে চিঠির স্তূপ। সেখান থেকে উঠে আসা শরীর হেঁটে যায় সকল রাস্তা একই সঙ্গে। বিবিধ ভালোবাসা ও তার স্বরূপ নির্জনতায় কাঁপা। ছাড়ানো ঈগলের ডানা, সোনালি ও সবুজ গোলক তার পিছে। একটি করতলে সোনালি চাবি, একটা ভাঙা বোতলে জাহাজ, কারুকার্যময় একটি তরবারির হাতল। আলো আঁধারিতে খুলে যাওয়া একটা দরজা। নিঃশব্দের বাগানে বিরাট এক গোলাপ, সোজা মাটি থেকে ফোটা। বনবন শব্দ করে চলে যাওয়া ভ্রমর। আকাশের মতো নীল আকাশ ছিল গতকাল,
আমার প্রেমকে ডেকে দাও, কারণ কোরআনের বাণীগুলো বাতাসে লেখা আছে, লেখা আছে তোমাদের হৃদয়ের আর নদী খোলা আকাশের ভিতর। একটি দরজা ভেসে যায় কারুকার্য করা তার গায়ে, আর কিছু জল ছিটকে পড়ে বিকেলের আলো তাতে। একটু ভালোবাসার জন্য আবার জন্ম নিলাম। ডেকে যায় কুটিরগুলো, খুলে যায় একে একে স্বপ্নের ভিতর। নদী বিধৌত এই গ্রাম, যেখানে আমার বসবাস। সারাদিন জলে মোমের বাতি, অথচ নেই কোনো অন্ধকার। বাটি দিয়ে জল তুলে আনি, চুমুক দিলেই শোনা হয় বিশ্ব ব্রহ্মাণ্ড। চোখ জুড়ে শুধু চোখেরই মায়া, অর্থ নেই কিছু। পাখিরা গল্প বলবে আমাকে ডেকে নিয়ে, যেখানে ঘাস এসে শেষ হয়, শুরু হয় গান, শুরু হয় অতি প্রাচীন কত পংক্তি। আল্লাহর রহমতে খুলে যায় দরজা, বাতাসে উড়ে যায় পৃথিবী, আর পড়ে থাকে তার জামা। আমি পরে নেই তা, সবুজ ও নিকট। ভালোবাসা নিও, চুমু দিও নিজেকে। আগুন জ্বলে উঠে আগুনের ভিতর, তোমার সাথে তোমার কথা হবে, আমার তো হবে না, কারণ আমি তো বিলীন তোমার ভিতর। তোমার সাথে আমার হবে না কথা, কারণ সেখানে তুমি বলে নেই কিছু, আছে আমি। আমার সাথেই হবে কথা আমার, আমার সাথে আমার তো হবে না কথা। যখন আমি বলি আসে তুমির কথা। তুমি তো আমি, আর তুমির কথা দূরে, কত দূরে যে যার কোনো ছায়া নাই, শুধু আলো কোনো এক জগতের। নীরব হওয়া থেকে সেই আলো জগতে আমি রুহানি জোয়ারে মৃত হয়ে ভাসছি কতকাল। আমায় নিয়ে যাও তুমি তোমার তুমিতে, আমার আমিতে, আমি হীনতায় আর তুমি হীনতায়। ভালোবাসা এসে টোকা দিল জানালায়, কাঁপল বিশ্ব ব্রহ্মাণ্ড। অপলক তাকালো আলো, আমাকে বিশ্বাস করো। নদীগুলো পাহাড়ের বাসা খোঁজে, কেউ পায় কেউ পায় না। আমি হাঁটলেই জ্বলে ওঠে বিষণ্ণ প্রদীপগুলো, অপশক্তিগুলো দূরে পালায় দিক বিদিক। অন্ধ তাদের চোখ, আর ইবলিশের বাহিনী। ওদেরকে বলো আবার এসেছি আমি, আকাশ বাতাস আলো করে। আল্লাহর সৌন্দর্যে ত্রিলোক ভেসে যায়, আগুন জ্বলে উঠে আগুনের ভিতর। মহানবী ও তিনটি তারা। কবে যেন তোমার কণ্ঠস্বর আলো হয়েছিল, আলো আমাদের কথা বলছিল। নেমে আসো তারাদের দড়িবে, নিচে শীষ বাজানো অচেনা পাখি। দূর আকাশের মেঘমালা জানে বছরগুলো কিভাবে গিয়েছিল চলে। আমি যতবারই নীড় থেকে নীড়ে যাই, দেখি মানুষের মুখগুলো উপরে তাকানো, ফুল হয়ে বিলায় রেণু। আমি মানুষকে ভালোবেসে মানুষ হয়েছিলাম। ঘাসের মাঠগুলো যমুনার মতো টলটলে, সেখানে এক আশ্চর্য নৌকা। নবীর হাতে আল্লাহর ফরমান। কত কালের চলে যাওয়া মানুষেরা জড়ো হয়, কত কালের পাখিরা ডানার বাতাসে ঘুম পাড়ায় তাদের।
আমাদের ঠিকানা লেখা হয় সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানুষের কল্পের আলোয়। তোমার জন্যই হলো সৃষ্টি এই মহাজগৎ, তোমার জন্যই ফুটল পাথরের বুকে অতি ক্ষুদ্র এক হলুদ ফুল। নিভিয়ে দাও যা কিছু তোমার, তাই তো অন্যের। শুধু মনে রেখো, মহানবী আসবেন সকল সৃষ্টিকে ভালোবেসে সঙ্গে নিয়ে, আর তিনটি তারা উঠবে কেঁপে। শুধু চাঁদের আলো জানে তুমি দাঁড়িয়ে আছো কত দূরে, কত কষ্টের দেয়াল ভেদ করে। তুমি তো জানো না এই আশ্চর্য আলোর কি মহিমা। শুধু চাঁদের আলো জানে ঘাসের সবুজ কতটা নীরব, কতটা তোমার দিকে তাকানো। মানুষেরা চলে যায়, ঘুমে পাওয়া তারিখগুলো নদীতে নামে। আমাকে ভালোবাসার আগে পৃথিবী কোথায় ছিল তুমি কি জানতে? তোমার সাথেই আছে আমার দুর্বোধ্য লেখাগুলো। পড়ে নিও কোনো এক পূর্ণিমার স্মিত হাসিতে। নয়ন জোড়া আকাশ এখনো কিছু থেকে যায়। ভাবলে নদ নদী উঠে আসে পুরানো ভূমির ফসল থেকে। আমরা আমাদের স্মৃতিকে উঠিয়ে নিয়ে আসি আমাদের হৃদয় থেকে। কিছু চিরকুট, কিছু ডায়েরির পাতা, কিছু লবণ। টেবিলে পড়ে থাকে জীবন, অথবা নিসর্গের কণ্ঠস্বর ভালোবাসায় আহত। দরজা বন্ধ হয় আর তোমাদের কথা বলে। পূর্ণিমার মতো নিষ্পাপ সেই মুখ, আর নয়ন জোড়া আকাশ হেঁটে যায় বিভিন্ন দিগন্তের মুখ ঘেঁষে। আমার বাড়ি ফেরার সময় হলো। ঘণ্টা বাজল কিছু গ্রামের, আর বন্দরের ঘুমে পাওয়া জাহাজ জেগে উঠল। সবই মাতাল আর চক্রাকার একটি গোলক। থাকবে শুধু হৃদয়ের সময়। মন একটি ঘড়ি, যার কাঁটাগুলো হৃদয় খুলে নিচ্ছে। ঘড়িটাকে বলো, আমি তোমাদের সাথে। যা কিছু সুন্দর তাই তো তুমি, তোমরা, আর যারা নয় তারা। এই সুন্দর আমার চেনা। আমি হেঁটে যেতাম সাদা পোশাকে, আর গোলাপের তোড়াগুলো দুলত বাতাসে। বাড়ি ভরা তোমরা হইচই করতে, তোমাদের কণ্ঠস্বর একটা মালা। আকাশের গায়ে মেঘের মতো চলে যায় দূরে। আমার যাওয়ার জন্যই তোমার সাথে পরিচয় হয়েছিল। প্রত্যেকের জন্য ভালোবাসা দিও। নীল দড়িগুলো বেঁধে রাখুক তোমাদের স্মৃতি আমার বুকের সাথে। ভালো থেকো, মন ভালো রেখো। সময় তৈরি হবে সময় থেকে। সব সময় বিলীন হবে, থাকবে শুধু হৃদয়ের সময়। মোহাম্মদের ডাক। পৃথিবীর মানুষ চলে যায় পৃথিবীর ঘুম নিয়ে। তাদের চোখের তারায় মোমের আলো কিভাবে একে একে মলিন হতে হতে জ্বলে উঠে সিন্ধুর বিষাদে। আমাকে বলো, আমি কে? আমি এক দূর আশা, তোমাদের ভিতর প্রদীপ। যে জানে স্বর্ণ কতটা গভীরভাবে একা ও খাঁটি। মধ্যরাতে আমি খুঁজি সাইনবোর্ডের লেখাগুলোকে। লিখে যায় তার নামে হুলিয়া, অথচ তাকে যায় না পাওয়া। 21 বছর চলে গেল। এমনভাবে কেন চলে গেল? বলক দিয়ে উঠে গানগুলো। প্রতিটি গানের সুরে ছিল আমার নিঃশ্বাস।
তেপান্তরের মাঠে দেখা বিষণ্ণ চোখ, এক দূরবর্তী নদীতে ইশারা। বোতামগুলো খুলে ফেলো, আকাশকে দেখাও তোমার আকাশ। অজস্র পাত্রে ডুবে আছে মুখ। ভালোবাসার কি কোনো রং হয় এত অন্ধকার? অথচ আলোর উত্তাপে সবই গলে যায়। ঠোঁটগুলো নিমেষে মিশে যায়, চোখগুলো নিমিষে মিশে যায়। গ্রামগুলো হারিয়ে যায়, শহরের চাকা খুলে যায়, আর প্রেম এসে দেখা দেয় চোখের নিবিড় জালে। এমন কথা তুমি বলো না যা থেকে সূচনা হয় না কোনো স্বপ্নের। স্বপ্নই তো বাঁচিয়ে রাখলো আমাদের, স্বপ্নই তো বাঁচিয়ে রাখলো তোমাদের। কারণ সেগুলো তোমাদের ছিল না। শুধু অপলকে তাকিয়ে থাকা চোখ জানে কোন মাধুরীতে এই আকাশ নীল হলো। ফেরেশতারা গাইল গান, লেকের পানি উপচে উঠে আসলো এক নীল তিমি। কত দূর তার বাসস্থান, যেন গভীর অন্তরলোকে। দৌড়ে বেড়ায় ডোরা কাটা বাঘগুলো। চিতার চিৎকারে উঠে আসে নবজন্মের প্রলাপ। আকাশ ভেদ করে তুমি আসো, তরবারির আগায় একটি মেষ শাবক। হরিদ্রা বনে সাপ আলোর মধু খেয়ে ঘুমায়। আর এক সাঁওতাল বনবাসে যায়। গৃহবন্দী প্রেম আমাকে মুক্ত করো। লাগামহীন ঘোড়ার দল শুধু শুয়ে থাকতে চায় এক ভুট্টার বনে। চোখে তাদের বহু বছরের সমাপনী অনুষ্ঠান। নিবিড় আলোর মতো কাঁপে আর নাম জপে যায়। তাকে বলো রুদ্ধ দ্বার থেকে বেরিয়ে আসো। মুহাম্মদের ডাক তোমাদের নিয়ে যাবে, আর কেউ ডাকবার নেই। এই মহাবিশ্ব পড়ে আছে লাশের মতো, শুধু তার ডাকে উঠে আসবে কত কবর আরো অজানা থেকে। ভালো থেকো, দেখা হবে কোনো একদিন। প্রতীক্ষায় কাঁপে একটি ময়ূর। কবে থেকে দেখা হয় রোদগুলোর সাথে, যে ছিল চোখের খুব কাছে। তাকে বলো আমি জানি কত দূর গেলে পাওয়া যায় নিজেকে। অন্তর্লীনে সবুজ শান্ত অন্ধকার, মোমের আলোয় দেখা দুটি মুখ। আসমানের নীল গৃহে স্বপ্নের দানি। একটা লম্বা রাস্তা শেষ থেকে শুরু হয়। তোমাদের অন্তর জলে হীরকখণ্ডের মতো পূর্ণিমায়। আর গোলাপি সব পাখি আকাশ জুড়ে উড়ে থামে না একটুকুও, শুধু কাঁদে। মানুষের বেহাল দিনগুলো ফেরেশতারা আসে নেমে, যেন বন্ধ হয় গণিতের গান, সরল হয় জগতের অর্থগুলো। তোমার প্রতীক্ষায় কাঁপে একটি একটি ময়ূর, একটি টেলিগ্রাম, একটি অনড় জীবন। নবীজির প্রাণের হাওয়া। আমাকে বলো না যেতে দূর, যত দূর হোক তার সাথেই দাঁড়ানো আমার সকাল। যেন তুমি এক অচেনা নিবিড় গান। মানুষের চুলে লেগে থাকা কিছু ধুলো ফেরত আসে মহাকাশে, খুঁজে নিতে তোমাদের আহত এসব দিন। একটা থেকে আরেকটা নিজেদের দেখে আর ভাবে কতটা আজব হয় এই আকাশ। মহাসমুদ্র থেকে ভেসে আসা কিছু ভাঙা চুড়ি আর লিপস্টিকের দাগ দেয়ালে লেগে থাকে সূর্য কিরণের মতো। নবীজির প্রাণের হাওয়ায় আমাদের জীবন জেগে ওঠে।
কত হারিয়ে যাওয়া গ্রহের পালের মতো কেশরগুলো উড়ে জ্বলন্ত আগুনকে গোলাপের গন্ধে বন্ধ করে নিরালায়। তোমার সাথে আমার দেখা। একটা পাখি তার বই খোলে, একটা ঘোড়া আকাশে চোখ ফেলে, একটা নদী আলোতে সময় নিয়ে ঘুরে আসে। তাদের বলো আমি যাব না, এই নূরের বাগান শুধুই তোমার আর আমার, অথবা শুধুই একটা পিয়ানোর একটা রিডে আঙুলের চাপ মধ্য দুপুরের বারান্দায়। আজানের শব্দ। দেখো কিভাবে এই চোখগুলো দেখতে পায়। আনন্দের দিনগুলো আমার কাছে এসে লুটায়, যেন আদরের বোন তার ভাইয়ের স্মৃতি নিয়ে এসে বসে। আমাকে এক গ্লাস পানি দাও, নিবিড় করে সন্ধ্যা নামবে, চিরনতুন এই জীবন। পাতাগুলো খুলে যায় একটির পর একটি, অনন্ত আলোর সিঁড়ি। দাঁড়াও, সেখানেই আমার মুখ। কত মানুষ আসে আর চলে যায়, তাদের গায়ে লেগে থাকে রাস্তার দাগ, একটি দোকানের আলো, অথবা তিনটি মাছের গন্ধ। রূপালী হলো সব, এমনই কথা ছিল। আকাশ জুড়ে সময়ের বারান্দা, সেখানে হাঁটছে কিছু আত্মা। তাদের জন্য দোয়া করো। আল্লাহর এই নিঃশ্বাস যেন সবুজ পৃথিবী। মানুষকে ভালোবেসে মহানবী এলেন। সবুজ চাদর পরা সকাল, দূরে আজানের শব্দে আমাদের অতীত ভেসে আসে, দ্রুত হারিয়ে যাওয়া ট্রেনের মতো। শুধু একবার ভাবো, আমি কেন এসেছিলাম তোমাদের দেখতে। দ্বীপের কোলে শিশু দোলে। সেই আত্মারা গভীর রাতে টোকা দেয় নিভৃতির আলোয়। আমি জানি সেই সব বুনগন্ধা বারণ। দ্বীপের কোলে শিশু দোলে। সেই আত্মারা গভীর রাতে টোকা দেয় নিভৃতির আলোয়। আমি জানি সেই সব বুনগন্ধা বারান্দারা কাকে চায় আর কাকে চায় না। এই হিসাবে কাটল নির্জনতার বয়স। আমি তো তোমাদের বলেছিলাম, ভুলগুলো ভুল হয়ে ধরা দেয় যখন তোমরা আয়নায় ধরে ফেলো নিজেদের। এই দুনিয়ার মায়া নিয়ে তৈরি এক একটি গোলাপ অপলক চেয়ে থাকে নীরবতার পঞ্চভুজ। দ্বীপের কোলে যে শিশু দুলে উঠে, যেন তার ফিরে আসার কথা ছিল। অকল্পনীয় এক ভঙ্গি ধার করে গাছের কারুকাজ থেকে উঠে আসা জীবন আমাকে দুদণ্ড শান্তি দিল। একটু ভালোবাসায় উঠল দুলে চরাচরের অগণিত পাখিগুলো, আর সম্ভ্রান্ত কিছু গোলাপ থেকে গেল তোমাদের দীর্ঘ কোনো স্মৃতিতে। জিব্রাইল ডানায় সকালের রোদ। আমার স্থির এর সময় ওই স্থান নড়ে যায়। আমরা আল্লাহর অপেক্ষায় স্থির হয়ে থাকি। আমি তো ঘুমন্ত জেগে থাকার জগতের আর জাগা ঘুমানোর জগতে। আমরাই তো আমি, এমনই কথা ছিল। সন্ধ্যাগুলো গৃহমাখা, আর মানুষ তার মুখ চুরি করে। যখন সকল শিক্ষার জগৎ শেষ হয়, মানুষ ফেরত দেয় তার আত্মার রুবি। জিব্রাইলের ডানায় সকালের রোদ যেন অনন্ত এক ফুলদানি দুলছে বাতাসে। আমাকে ভালোবাসা দাও, আমি তোমাদের দেখতে আসব, যেভাবে বাতাস পানি খেতে নামে লেকের। আমাকে ভালোবাসা দাও, আমি তোমাদের দেখতে আসব,
যেভাবে বাতাস পানি খেতে নামে লেকের গভীর সবুজ জলে। শবে মেরাজের ভোর। কতদিন হলো ওই মিষ্টি দিনগুলো গেল, যেন অবুঝ কোনো গ্রাম। চোখ মেলে তাকাও তুমি, কত কথা লেখা আছে অবসরের দিনলিপি। একটু ভালোবাসা পেলে আমি তোমার কাছে আসি, যেন নির্ঘুম কোনো বর্ষা ঝরে তোমাদের মুখে। ভেবে দেখো, এতগুলো বছর কোনো এক দিগন্তের গান যেন আমাকে নিয়ে যায় তোমার অনন্ত ইচ্ছায়। পাখিগুলো ঘুমায় ঠিক যেন তাদের অবসর মতো। একবার যদি বলতে, কোথায় আমার নিবাস, আমার প্রশ্নগুলো উত্তর হতো, আর চোখ দিয়ে আঁকতাম তোমার ছবি। আবারও কোনো গাছের গন্ধে চলে যাওয়া মানুষের দলের সারি। ওরা আর আসবে না কোনো দিন, শুধু শবে মেরাজের ভোরে আমাকে উঠিয়ে দিও শিউলি ফুল দিয়ে সাজানো তোমার মুখ। আল্লাহর বাগানে ফুটে থাকা মানুষ কিভাবে ফুলগুলো তাকায়। আল্লাহর বাগানে ফুটে থাকা মানুষ যেন তীব্র কোনো আকাশ। মহাদিনগুলো কাঁদে, আমাদের চোখ দিয়ে দূর গ্রহগুলো খোলে তাদের দরজা, যেন নিঃশ্বাস নেবার আগে তুমি জন্ম নাও। অতিরিক্ত ঘণ্টাগুলো বাজে, সেখানে যাও। আল্লাহর দিক থেকে ফেরানো মুখ তাদের ফিরে আসতে বলো। নদীগুলো গুটিয়ে নেয় তাদের মহাকাশ। আর রহস্য এই যে মানুষ হেঁটে যায় আমার তোমার ভিতর। তাদের তারা নেই, তাদের আছে তাড়া। অনন্তকাল পাড়ি দেওয়া সহজ কথা নয়, কিন্তু ফুল ঠিক সেখানেই ফোটে যেখানে তুমি নেই। মুসার সোনালি আলো। চলে যাওয়া হলো ফিরে আসার একটি। সেই মিনারের কোলে ফুল দিও তুমি। মুসার সোনালি আলো। চলে যাওয়া হলো ফিরে আসার একটি। সেই মিনারের কোলে ফুল দিও তুমি। নীরব যা কিছু তাই তো অসাধারণ। একটা শান্তি হয়। দেখো আমি কে। আমি হারিয়ে যাওয়া একটা নদী, তোমাকে খোঁজে আর গুনে চলে নিজের ঢেউ। অগণিত আর অশেষ কাল থেকে কালের যাত্রা থেমে এসে বাঁশিতে বাজায় মধুর এক আত্মার সুর। তাকে আমি চিনি। প্রতিটি ভালোবাসা মনে থাকে, কারণ এই হাঁটার শেষ নাই। আমাকে তুমি রেখে দাও কোনো এক বাড়ি ঘরের ভিতর, যার কেউ নেই, সেই তো মালি এই দুনিয়ার। এত ভালোবাসা আর এত নদী, এত ঘাসের শব্দ আর কে শুনতে পায়। শুধু মনে রেখো, মুসা আসলে তোমার কপাল জ্বলবে সোনালি আলোয়, আর তুমি ভুলে যাবে যা কিছু মনে ছিল। মাজারে রেখে আসা জীবন। শিউলি সকালের হাত, সূর্য চায় তোমার নতুন মন। যেন জেগে উঠো, যেখানে তুমি জেগে উঠো। কতবার এই দিনগুলো রাত হয়, আর রাতগুলো একটি গলি। বাতি জ্বলে নিঃশব্দে। আসে কিছু ঝিনুক, আর কিছু দুরালাপনির শব্দ। আমার যত গান মানুষ শুনে চলে যায়, আর ভাবে এখানে মুক্তি আছে, আছে বনের মায়া। মাজারে রেখে আসা জীবন কখনোই যায় না চলে, পিছু ফিরে যায় না। সেই সব ধরে রাখে
তুমি তো এক শিশু, খুঁজছ তাকে। একটি সোনালী চাবি। আমি তোমাকে বলেছিলাম এই নিঃসঙ্গ দিনগুলো কার কার, যেমন দূর রহমত থেকে পাওয়া একটি সোনালী চাবি, একটি অশেষ দরজা, নির্মলতার প্রবেশদ্বার। ঘড়িগুলো জানে কিভাবে সময় নীড় থেকে নীড়ে যায়। অদ্ভুত এক আলোর মাঠ, সেখানে ফুটে থাকা আনন্দ, আমার হারিয়ে যাওয়া কলম আর ব্রাশ, যেসব রং তুমি নিয়ে যাও, অন্তরঙ্গ এই নির্লিপ্ততা। অথচ গভীর হয় প্রতিবিম্ব যেখানে তারা জড়ো হতো। আমাকে মাফ করো, 3টি সকাল দিলাম তোমাদের। শুধু ভাবো, এই দুনিয়ার মালিক তোমাদের কত ভালোবাসে, কত আদরের তোমরা, দেয় না বুঝতে। জানালার বাইরে আগুনের হাওয়া, শুধু একটা ফুল জানে আরেকটি ফুলের মায়া। সব নীরবতা একদিন বের হবে রাস্তায়, মুখগুলো একদিন জ্বলে উঠবে তার আলোয়, যিনি তোমাদেরই শুধু চিনেন। তোমরা পালিয়ে বেড়াও, সামনে নদী আছে, ঘুমিয়ে পড়ো তাড়াতাড়ি। হলুদ ফুলের শুভেচ্ছা নিও, রোদ আসে। অনাবিল পাখি তাকানো সূর্যের দিকে। একটি গোলাপের নির্জনতা তোমরা বুঝতে চাও না। একটি গ্রহের মতো তার চলে যাওয়া। আমি শঙ্কর হতে বলি তোমায়, অপরূপ এই জগৎ কর্মে সংক্ষেপিত, আর জীবিতরা সেখানে নয়নমণি। শুধু দেখে আর ভাবে নিদ্রা চলাচল কিভাবে হয়। জারুল গাছগুলো খুলে দেখো, তোমাদের নামে কি লেখা। আল্লাহর গান যারা গাইল, পার হলো নদী, যার কুল ধরে এগিয়ে যায় নবীরা। আর এক অনাবিল পাখি তাকানো সূর্যের দিকে, যা আছে সকল জায়গায়। রূপালী মানুষগুলো ক্লান্ত আর চলে যাওয়া, তাদের বসতে বলো যেখানে নগরী এসে থামে, নীরব পতাকার মতো। চিরকাল একটি বাদাম। তুমি একবার দেখো, কারণ তুমি দেখো। সময়ের দরজাগুলো খুলে যায়, নীরবতার অদ্ভুত এক খেয়াল। সে শুধু হতে চায় এক নারী, যার কোল জুড়ে তিনি এলেন। স্বপ্নের মধ্যে হেঁটে যাওয়া দিনগুলো সোনালি ফসল দোলে, স্বপ্নে পাওয়া বাতাসের মতো। গভীর হয় তোমার কণ্ঠ, গান গেয়ে পথ চলি আমি। আমি একজন একার লণ্ঠন, জ্বলছি রাতের পাখায়। তার সাথে পুরনো কোনো সরাইখানায় পরিচয় হলো। নিবিড় আলো আর গোলাপের দল ক্লান্ত পথগুলো টেনে আনে। আল্লাহর এই বাগান, নিদ্রিত 2 চোখ, সমাজ খুঁজতে গিয়ে লোকালয় ছাড়ে। সামনে বনভূমি, পাখিরা তোমার অপেক্ষায়। চিরকাল ছিল একটি বাদাম তোমাদের হাতের তালুতে পড়ে থাকা। তুমি একটা রূপালী পালক, তুমি একটা রূপালী পালক ফেলে যাওয়া। দীর্ঘ আর নদীময় সেই সব দিন আলনায় তোলা, যা নেই এখন বিবিধতার উচ্চারণ। আকাশের মধ্যে লেখা কিছু নাম। অদূর ভবিষ্যতে তোমাদের সাথে আমার দেখা, যেন পবিত্র সব দিন। একটা হাঁটার প্রক্রিয়া, এত ভালোবাসা, কিন্তু কি এক অবিস্মরণীয় শব্দ আর তার স্বরূপ। মুখগুলো ভেঙে আলো আসে নিদ্রিত চাদর থেকে। তারাদের ফুলগুলো ফোটে তোমাদের শরীর জুড়ে, অথচ তোমরা বোঝো না। শিশুর মতো ছিঁড়ে ফেলো
পুরানো বইয়ের পাতাগুলো মাঝ নদীতে নৌকা ভেসে আসে ঘুমে পাওয়া জীবনের মতো অবিচল আর অনন্তগামী। অজু করে সময়ের ফুলগুলো, যা হচ্ছে তাই যেন এক নদী। ফিরে আসা আলোর ঘুম, অজু করে সময়ের ফুলগুলো, যা হচ্ছে তাই যেন এক নদী। ফিরে আসা আলোর ঘুম থেকে কিছু পাওয়া যায়, যেন গভীর এক সন্ধ্যায় তোমার সাথে তার হয় দেখা। অজানার কাছে লেখা চিঠি ফেরত আসে না, শুধু প্রতীক্ষা। কতটা নিবিড় করে জ্বলে ওঠে সমুদ্রকূল, তার চোখ দেখে কেটে যাওয়া জীবন। একটু দীর্ঘশ্বাস নিয়ে বাতাস হাঁটে, কারণ তাই ছিল তার পরিণতি। প্রেম চলে যায় ঘাসের ভিতর, ফিরিয়ে দেয় তার জীবন তোমাদের। শূন্যে কাঁদতে থাকে পাখির দল, নেমে আসে অধীর জাহাজের মাস্তুল, মহাকাশ ছাড়িয়ে যায়। দূরে আজান হয়, অজু করে সময়ের ফুলগুলো, নতুন জীবন হেসে ফেলে সুন্দর একটি নদীর তীরে। আল্লাহর পেয়ালা হয় না শেষ, আবার এলো ফিরে এই তিনটি নদীর তীর। আমার জীবন একটা বাঁধানো ফ্রেম ফুলের সঙ্গে। কথা বলে দেখো, বারবার মনে পড়ে তোমাদের কথার মালা। জীবন নদী আর একটা গাংচিল, শুধু নিঃশব্দে তোমাদের আলো নিয়ে খেলে। আর চোখ বড় করে তাকানো আকাশ, মহাকাশ দেখে আর ভাবে, এত সুন্দর কিভাবে হয় রাস্তাগুলো। ভেবে দেখো, প্রতিটি দরজা কি রহস্যগুলো ধরে রাখে। কি এক জাহাজ এসে থামে নবীদের ঠোঁটের কাছে। আল্লাহর পেয়ালা হয় না শেষ, শুধু দুলে উঠে একটা গাছের পাতা। নদ নদী, ভাঙা হাওয়া, ঘূর্ণিতে এসে কি যে বলে, কেউ বোঝে কেউ বোঝে না। শুধু যেন তোমাদের জন্য ইসার রুটির টুকরো পড়ে আছে গভীর এক বনে, যেখানে মৌমাছিরা মধু ঢেলে দেয়। আর ডায়েরিতে আমার লেখাগুলো তোমার জন্য লেখা হয়। তুমি নাই আমার না থাকার ভিতর। যা নাই তাকে ধরা যায় না, মোছা যায় না। যা নাই তাই থাকে, যা নাই তাই সর্বত্র। যা নাই তাই আছে, যা আছে তা নাই। নায়ের কথা বলে সময় পেলে। যা নাই তাই তোমার উপাদান, যা নাই তাই তোমার দুঃখ। যা নাই তাই তোমায় তাড়িয়ে বেড়ায়। যা নাই তাই তুমি, আমি আর অসংখ্য মৌমাছি হলুদ ফুলের বাগানে গুনগুন করে। যা নাই তাই তোমাদের চোখের পাপড়িতে কাঁপে মধ্য দুপুরের বারান্দায়। যা নাই তারই পিয়ানো বাজে। প্যারিসের রাস্তাগুলো ফুলের বৃষ্টিতে ভিজে যায়। আর তুমি নাই আমার না থাকার ভিতর। মওলা আলীকে হীরকখণ্ড দিলেন নবীজি। তোমার বিছানার চাদরে পড়ে থাকা একটা গোলাপ রৌদ্রের সাথে মিশে গেল কি? আমি তো দেখি না কিছু, যা দেখি তোমরাই। আর তোমাদেরকে দেখায় কত রং থাকে। আসল আর নকল শুধু বুঝে নাও কোনটা ঠিক করে। মওলা আলীকে হীরকখণ্ড দিলেন নবীজি, শুধু ধরে রাখো তা।
তোমরা হৃদয় জুড়ে। মানুষের হৃদয় আল্লাহর দুটিতে নিমগ্ন ছিল একদিনেই কত না কাল, অথচ ইবলিশ কি পারল তা নিতে? অহংকারের অগ্নিমালা কিভাবে পোড়ালো, বাক্যগুলো কিভাবে ঘরছাড়া করল কোলের শিশুগুলোকে সাপদের বনে। মওলা আলীর দুটিতে হারিয়ে যাক তোমাদের পথগুলো। অনন্ত ফুলের বাগানে রাসূলের নাম নিয়ে ফুটে থাকা ফুলগুলো হাসিতে ভেঙে পড়ে, খুশিতে মমতায় তোমাদের দেখে নেওয়া যায় 7 আসমানের ওপার। শুধু একবার আসো, একবার নীরবে চোখ মেলে তাকাও। আমি প্রতীক্ষায় দুনিয়ার সকল দরজায়। 6টি কলেমা ও জিব্রাইল। 600 ডানা মেলল জিব্রাইল, যেন ঢাকলো সবুজ চাদরে যত লেখা হলো গল্পগুলো সৃষ্টির জন্য, যা তিনি লিখলেন পরম আল্লাহ। 6টি দরজা খুলল যেন 6টি জানালার। 6টি কলেমা উঠল ভেসে আকাশের দোলনায়। সেই কবে দেখা হওয়া মুখগুলো উঠল জ্বলে তোমাদের আলোয়। এমন করে যে তাকালো, কেন ফিরাও তারে? আর কে আছে বাসবে ভালো? অনন্ত দিনগুলো তোমাদের আয়নায় খেলা করে। সবুজ গাছগুলোকে বাঁচাবে বলে নবীরা এলেন আবার। দিগন্ত ঢেকে গেল বোরাকের ডানায়, দূর কাফেলায় দেখা হলো তোমার সঙ্গে আমার। রাবেয়া বসরি। আমি তো একা ছিলাম, যেন প্রমত্ত ঝড় থেকে উঠে দাঁড়ানো কোনো এক অন্তর আত্মা। সেই সব দিনগুলো মোমের আলোতে আঁকা একটু বাঁকা করা গ্রীবা, সাদা হাসি আর নীল হয়ে যাওয়া কিছু নির্জন রাস্তা। আমার ঠোঁট থেকে বের হয়ে আসা আশ্চর্য কিছু আলো তোমাদের মন নিয়ে গেল মহাকাশে। কতবার ভালোবেসেছিলাম, তোমরা বোঝনি একটু। শুধু ভাঙা পোর্সিলিনের মতো বারবার ভেঙে গেছো সময়ের হাতে থেকে পড়ে। আর প্রতিবার নবীরা তোমাদের উঠালো পরম মমতায় আবার। আলখেল্লা জুড়ে সমুদ্রের ঢেউ আঁকা, ডুবে গেল গাংচিলদের মাছ ধরা জীবনগুলো। নবীজির আলোয় পথ দেখেছিলাম দুনিয়ায়, সে পথ কি শেষ হবার? আমার নিঃশ্বাসেই লেগে আছে তোমাদের একটি শহর কাগজের লেখার মতো। রাবেয়া বসরির কথা মনে করে আজকের দিনটা শুরু করবে। ভালো থেকো অনেক। নুহের নৌকা। কতদিন তোমরা দেখো না এই সমুদ্র নীল মহাকাশ কাদের জন্য দেওয়া হলো? যদি চিন্তা করি কিছু নুড়ি পাথরের কথা, কে তোমায় করে মানা? কত অদ্ভুত ছিল সময়গুলো, ভাবনার দেয়ালগুলো। ওই দূর মর্তলোক থেকে আর কোন লোকে যায়? সরাইখানায় নবীরা এসে থামে। ধুলো ধূসরিত লম্বা পথ ছিল, জাড়ুল গাছের মতো দিন আলোতে ভরে যাওয়া বাণীগুলো অসম্ভব খেলা দেখালো আমাদের। ভাবলাম গভীর রাতে হয়তো পেলাম তার দেখা। অনন্ত সূর্যের পাশে আর কি মানায়, আর কি থাকে অবশিষ্ট? তোমাদের অনুপরমাণুতেই আছি, যেন শহরগুলো গুটিয়ে নেয় সমস্ত জীবন একটা আংটির ভিতর। চাঁদ এসে থামে নুহের নৌকায়, নীরব কোরআন হয়ে। চাঁদ যেন এক হাসি,
তোমার কণ্ঠের গ্রামে আকাশে জ্বলে উঠে একটি প্রদীপ। আমি জানতাম এমন হবে, কেউ না কেউ আল্লাহর পথে আসবে, মুখ হবে আলোর দরবার, সময় থেমে যাবে, স্থান হবে একটি গল্প মাত্র। আল্লাহর আলোয় ভাসবে দুনিয়া। শুধু জেনে রেখো, খুঁজে পাওয়া যায় যা তোমরা হারিয়েছ। কিছুই হারায় না, থেকে যায় অনন্তের রূপে। ভালোবাসার বাড়িগুলো আলোময়, শুধু চোখ খুলতে হয়। নবীদের কাছ থেকে শিখে নাও নদীগুলো কিভাবে শান্ত হয় আর কিভাবে হয় উত্তাল। আমার বিছানা ভরা গোলাপ কোরআনের বাণী হয় আর অনন্তে মিলায়। ফিরে আসে সেই হৃদয়গুলো যারা সন্ধান চায়, যারা খুঁজে মরে প্রতিটি দরজার মালিককে। চলে যাও এই দুনিয়ার মায়া থেকে, থাকুক শুধু তোমার আলো নীরব কোরআন হয়ে। 3 বার ভালোবাসা দিল। এমন কি হয় সময় থাকে থেমে, আর তোমরা ছুটে বেড়াও এদিক ওদিক, যেন অনুপরমাণুর মতো শুধু কাঁপো? একবার দাঁড়াও, দেখো কত কাল, কত যুগ আগেই সব গিয়েছে চলে কালের গর্ভে। যা কিছু দেখো, এই কৃত্তি, এই অপার সৃষ্টি, সবই তো আল্লাহর রহমত, আর সবই চলে গিয়েছে তার ইশারায়। এই যেন এক নূহ নবীর নৌকা চলে গেছে সময়ের মহাপ্লাবনে আমাদের নিয়ে। যা আছে পড়ে আর যা দেখো, ভালোবাসো, জীবিত থাকো। তা তো একটি গোলাপ, কালের নীরব সাক্ষী। তুমি একদিন ছিলে, একদিন আমিও। সাদা ফুলের তোড়ায় আলোর শহর 3 বার ভালোবাসা দিল। সেজদা দাও, এই নগরীতে আমি আবার এলাম, যেন সুগন্ধ মাখা রুমাল তোমাদের বালিশের পাশে। আমার মন একটু কাঁদে আর একটু ফিরে যায়, যেখানে পুরানো দিন অবলীলায় অনবরত একটি সুদীর্ঘ নদী, একটা গাংচিলের ডানা, নতুন শিশুদের মেলা। আমি হারিয়ে যাওয়া ঘুম তোমাদের চোখ জুড়ে। শুধু মনে রেখো, নবী করিমের আলোয় আমি চোখে দেখি। আমি এখন একটা পুরানো দিন, তোমাদের ডেকে নিয়ে যায় আমাদের আয়নার সামনে। উঁচু করে আবারও সেজদা দাও, যেন নতুন সূর্যের আলো ভেঙে পড়ে, ভেসে আসে মানুষের সুখে, মানুষের অবয়ব নিয়ে। সামনে একটি সেতু, একটু ভালোবাসা দাও, নিমগ্ন স্বপনের মতো। কিছু পাথর জানতে চাইল কতটা তুমি আমাকে চাও। বলো, শুধু অনন্ত হোক তোমার গৃহপ্রবেশ, যেন সুমধুর কোনো গান ফেরেশতারা শুনে থাকে, আর আলোর চাদর বিছিয়ে দেয় মহানবীর চলার পথে। ভেবে দেখো, কতটা মায়া নিয়ে গাছের প্রতিটি পাতা সবুজ হয়। তোমার মুখের বাগান কখনো শেষ হয় না। আমার শুরু যেখানে আজীবনের বৃষ্টি, সামনে একটি সেতু, পার হও তার হাত ধরে। মুহাম্মদের রূহ আর আলোর আকাশ। কিছু ময়ূর থেকে যায় তোমাকে একবার দেখবে বলে। সময়ের গান শোনো, মরক্কোতে চাঁদ আর কিছু জলের শব্দ। হাপিত্যেশ করা এইসব দিন, এলোমেলো নদীর মতো চুল, সবই থাকবে। আমাকে কিভাবে পেয়েছিলে আর কিভাবে হারালে। মুহাম্মদের রূহ আর আলোর
আকাশ বাতাস আলো, জ্বলছে নিঃসঙ্গ মন, প্রতিটি মন এক খাঁচায়, নূরে ভেসে যায় আদি আর অনন্ত। শুধু একবার সেজদা দাও তার নাম বুকে নিয়ে। দরজাগুলো সবুজ করো। তোমার একটি জীবন এভাবে কেটে গেল, অথচ আমরা ভাবলাম কিছু রেখে আসা হলো কোনো গোপন সংসারে। কিছু হাতের চুড়ি, সোনার একটা দুল, গরম ভাতের উপর পড়ে থাকা কাঁচামরিচ, সময়ের সাথে ঠোঁট মিলিয়ে কেমন যেন স্বপ্ন দেখে। দরজাগুলো সবুজ করো। আমার চলে যাওয়ার রং ছিল চিরসবুজ। তোমাদের কথা ভুলে গেলে একটি ফুল দিও, যেখানে তুমি দাও। অপেক্ষায় চিরটা কাল। জীবন জায়গা দিল মৃত্যুকে, মৃত্যু জায়গা দিল জীবনকে। নয়তো কিভাবে হয় যা কিছু নতুন কোনো জায়গায়? কি করেই বা মুছে যায় যা পুরানো আর ধীরে ধীরে সন্ধ্যা গ্রাস করে? এমন দিন তুমি আর কোথায় পাবে? বুঝবে সব কিছু অতি দ্রুত, আর বলবে সাদা অশ্বারোহীর মতো মাঝ গগনে জলে চাঁদ, যেন রূপ ছড়ায় অন্য কেউ। লিখে রাখো আর এঁকে রাখো সব কিছু, বেসেছিলে যেগুলোকে ভালো। অনন্ত নদী তোমাদের সাথে কথা বলতে চায়। চোখ বুজে থাকে মানুষের দল, ওদিকে যায় না আর নূরের নৌকা, অপেক্ষায় চিরটা কাল। আল্লাহর গান পাখিরা গায়। এই তীব্র আকাশ যেন এক অবিনশ্বর লেখা। তোমাদের গ্রামগুলো ঘুমানো, আর ঝিম ধরে চলা এক নদী সময়ের বেলাগুলো পার হয়। ফুলের বিলাপ শুনে চলে আসা কিছু মানুষ তোমার পায়ের কাছে এসে বসে, যেন স্বপ্নের জানালা খুঁজে মরে কিছু অর্বাচীন শিশু। ওদের পরিচয় ওরা জানে না। মানুষ পথে আসে পথ ফুরালে। আমাকে আলোতে নাও, আল্লাহর গানে পাখিরা গান গায়। এখন ভোর হয় নিদ্রিত চোখের মতো। কিছু গোলাপ থেকে যায় যাদের নাম চুরি হয় অনন্তের ডাকে। ফিরে আসা নদীগুলো কিছু জানে আর কিছু যায় ভুলে, যখন তোমরা কথা বলো প্রতিধ্বনির মতো করে। আল্লাহর নির্দেশ। গাছদের জন্য কিছু কথা থাকে, অন্তরে তাদের বাস। যেন শব্দের মতো কিছু দৃশ্য ভেসে আসে। আধা মেঘলা সব বসবাস আর মৃদু গঠন। ভেবে দেখো, পালিয়ে যাওয়া রাতগুলো কতটা অধীর ছিল, কতটা অবুঝ ছিল, যা বুঝতে গেলে চলে যেত তারাদের। পাড়ি দেওয়া সময়গুলো তুমি তো তোমার থেকেও বেরিয়ে আসা আমিত্বের সম্ভাবনা। ওদের ডেকে বলো, পতাকা উঠছে নিঃশ্বাসের হাওয়ায়। নিশি পাওয়া কারা কারা কথা বলে, আর কারা যেন চিঠি লিখে মরে যায়। আমি তাদের জন্য ঘুরি মাজারে মাজারে, মাথা থেকেই খুঁজি আর খুঁজে যায়। যদি একদিন কথা হয়, যদি একদিন ধরে আগুন গাছের গায়ে, আর মুসার মতো শুনতে পায় আল্লাহর নির্দেশ। চোখ চলে যায় আর সকল চোখে আমি যাই চলে। একটি জীবন শুধু অপেক্ষা করে। ভালোবাসো। আমি জানি তুমি কোথায় পাও আমাকে। আমি একটা গল্পের জীবন,
আর জীবন নিয়ে যায় কিছু পাগল। ওদের কথা লেখা আছে কোরআনে। আকাশের তারাগুলো আমার অশ্রু তোমাদের দেখে। বুঝি আমি কতটা হিসাব করে সব কিছু হলো। আর আল্লাহ জানেন এই সৃষ্টি কতটা মধুর, কতটা জরুরি। যা জানি আমরা, জানে তা অন্যরাও। এমন কথা লেখা আছে পাথরে, সমুদ্রের ঢেউয়ে। শুধু ভেবো প্রতিটি পাতায় কি লেখা, গাছপালার গায়ে কি লেখা, তন্দ্রাচ্ছন্ন কাঠের দরজায়। শুধু ভালোবাসো, এই কাজ ছাড়া আর কোনো কাজ নেই। এই জগতে তোমাদের ভালোবাসায় দুলে ওঠে একটি আকাশ, একটি নদী, একটি মৌমাছির জীবন। ভালোবাসো, ভালোবাসো। সুবর্ণ পরীক্ষা। আমি তো সাগর ছিলাম, আমি তো চিনতাম শুধু হিমালয়। আর বুনো বকগুলো উড়ে যেত কত না মেঘের খবর নিয়ে। মানুষের গলায় ঝুলে থাকা গোপন সব মালা, বরফের নৌকায় ভেসে কিছু আত্মা সেই মালাগুলো বিক্রি করে। সন্ধ্যায় ঘুরে ফেরে তিনটা পাখি, যেন তাদের নামে তৈরি হলো অসম্ভব সব জ্যামিতিক আকার। জটিল আর সরল সেগুলোর অর্থ জানে শুধু তারাই। নবীজির নামে জমা দিল জীবন যারা, গভীর অনুভব থেকে উঠে দাঁড়ানো অবসর খেলা করে, খেলে যায়। রাস্তার মৃদু শব্দ, পাখিদের ঠোঁট, বৃষ্টির স্বর্ণমুদ্রা। আর অনেক দূরের একটা দিন এসে থামল তোমার চিবুকে সুবর্ণ পরীক্ষার মতো। আমাকে মনে রেখো। সমুদ্রের রূপ দেখে মুগ্ধ হলো আমরা। আকাশের তারারা যেন নুড়ি পাথর, যা কিছু গড়ায় বালুবেলায় সময়ের দানা হয়ে শুয়ে থাকে আর বলে আশ্চর্য সব বাক্যগুলো, যা শুনতে শুনতে বড় হই। বালির ধারের নারিকেল গাছগুলো, তোমরা আমাকে মনে রেখো। আমি প্রতিটি ঢেউ গুনে দিতে পারি, যা আসে আর চলে যায় স্বপনের হাত পাখা ভিজিয়ে। আবারও ওঠো জেগে, জেগে থাকার মধ্য থেকে। আর জেগে থাকার মধ্যেই শুধু জাগা যায়। মনে রেখো আমি তোমার বন্ধু। তোমার শিরীষ গাছ দুলল অষ্টাদশী চাঁদের মতো। আমি কিন্তু শুধুই একটা পোস্ট অফিস, মধ্যরাতে শুনশান। কেউ চিঠি দেবে বলে আছে জেগে, নবীদের কণ্ঠস্বরের মতো চিরটাকাল। আতর দেয়ালে আমরা শতবর্ষী হওয়ার কাছে ফিরে যাই। আমরা শতবর্ষী হওয়ার কাছে ফিরে যাই আর প্রশ্ন রাখি, এমন কি কোনো রাস্তা আছে যার শেষ তুমি আমি জানি? এমন কোনো মণিহার যা জলে আতর দেয়ালে টানিয়ে রাখা ছবিগুলোর অন্তরে? সেজদা দাও আর ভেবে নাও গোপন সূত্রগুলো। কিভাবে এলোমেলোতে ব্যস্ত ইবলিশ নিজের অভিশাপ ছড়ালো যেখানে যেমন পারে। আল্লাহর সৃষ্টিত আগ্নেয়গিরি অনুপরমাণুতে বিস্ফোরিত হয়। অনন্ত তার যাত্রা। আর কখনো কোনো অবেলায় নিজেকে বলে, অনেক তো হলো, ফিরব কি তার কাছে? যার মহিমায় অন্ধকার পালায় আর দরজাগুলো খুলে আসেন ঈশানবী। শুধু মনে রেখো, তোমাদের ভালোবেসে আমি আবার আসলাম। জীবনের গানগুলো আস্তে বাজাও। আল্লাহর দুনিয়ায় একবার চোখ বুজো, দেখো মহানবীর আদরে তোমরা বেঁচে আছো, তাকে সালাম দাও। মুসার পর্বত। উৎসর্গ আফরিদা তানজিম মাহি। যখন তোমাদের রাত্রিগুলো ভারী হয়,
যেন চোখের পাতার মতন ওজন, যেন জ্বলে যাওয়া মুসার পর্বত। একবারই যে আয়নায় তাকিয়েছিল তার জন্য দোয়া করো। বিকালের শেষ রোদে আমি মুখ লুকাই, আলোতে ভরে যায় আলোর শরীর। দূর এক শহরে লণ্ঠনের সলতে যখন পুড়ে প্রায় শেষ, একটা মেয়ের নিঃশ্বাস বহু বছর পর আসবে ভেসে। ফেরেশতারা তাকে পারেনি বাঁচাতে। অভিমানের দোহাই দিয়ে ইবলিশ নিয়ে গেল, তবু কি মানুষ যায় চলে? একবার তাকাও বুনো প্রজাপতিগুলোর দিকে, দেখো মানুষ কিভাবে বাঁচে, কত অরূপের রূপ নিয়ে তোমাদের সাথে। আর নির্জন সকালগুলো ভেজা তোয়ালায় মুছে রেখো, আর কিছু মোমবাতি আকাশ থেকে নিয়ে এসো, যদি বাচ্চাটা আবারও আসে আমাদের স্বপনের দরজা খুলে। সংখ্যার আদমশুমারি। একটি লোক ঘুমকে দেখছে, আরেকটি লোক লোকটিকে দেখছে যে সে ঘুমকে দেখছে। ঘুমে থাকা লোকটি দেখল যে লোকটি তার ঘুম দেখা দেখছে। প্রথম লোকটি দ্বিতীয় লোকটিকে দেখল, দ্বিতীয় লোকটি ঠিক একই কাজ করল। প্রথম ও দ্বিতীয় লোকটিকে সেটা ঘুম বলে দিল, কিন্তু পরিচয় গোপন রয়ে গেল, কারণ ঘুমের কথা কেউ মনে রাখতে পারেনি। প্রথম লোকটি ছিল দ্বিতীয় লোক, আর দ্বিতীয়টি প্রথম। সংখ্যার আদমশুমারিতে যা কিছু হয় তার বাইরেই সংখ্যা থাকে। একের বাইরে এক থাকে, দুইয়ের বাইরে দুই। সংখ্যা আমাদের গোনে, আর আমরা ভাবি আমরা সংখ্যা গুণী। সংখ্যার রাজত্বে আমরা অসংখ্য প্রজা। প্রথম লোকটি সে কথা জানত, কেননা সেই দ্বিতীয় লোক। তবে প্রথম লোকটি কে ছিল?